Hello, assalamu alaikum. Good afternoon, everyone. This is me, Tasneem. Welcome to my channel and also welcome to Liaqat Kids English. This is class 3 to 4, batch 2. I hope you all are fine. How are you, everyone? How are you, batch 2? We are all fine. We are fine. How are you? Thank you, everyone, to join our class. So now we can start our new lesson, okay? So, আজকে আমরা first যেটা learn করব, দেখা যাচ্ছে screen? Yes, thank you. So, first today we will learn a rhyme. একটা মজার একটা rhyme যেটা আগে আমরা শিখেছি, like একটা ইয়ে ছিল, tongue twister ছিল, but এখন আমরা এই tongue twister টা দিয়ে একটা rhyme শিখব. Okay? After that, we will learn abstract nouns. আমরা কিছু grammar section নিয়ে আজকে কাজ করব, abstract nouns. And then singular and plural, so dharona nibo. After that, we will do 5 ways to answer to how are you. Kibhabe amra English answer korbo, how are you, a question ta korbo. And then last one, we will practice a tongue twister. Okay, so that's it, today's lesson. Okay, shobai dekhte pacchi? It is clear, Rafin? Yes, okay. Peter Piper. Abra kintu ekta shikhechilam, tai na tongue twister. Peter Piper picked a pack of pickled peppers. So eta diye amra ekta ekhon rhyme shikhbo. Peter Piper, khyal koro. Ekta chhele chilo, cheletar naam hocche Peter Piper. Peter Piper picked a pack of pickled peppers. Ortho ta bojho ektu. Peter Piper picked, মানে তুলেছিল, a pack of pickled peppers. Pickled মানে হচ্ছে আচার. আমরা খাই না pickle, pickle খাই না আচার. আর peppers মানে হচ্ছে মরিচ. So Peter Piper নামে একটা ছেলে picked করেছিল, তুলেছিল, a pack of pickled peppers. মানে আচারের মরিচ তুলেছিল. তারপরে ওটাকে question করেছে. Did Peter Piper pick a pack of pickled peppers? Peter Piper ki pack of pickled pepper tule chilo? The question. First hoche statement, then hoche question. Tarpor bolche, if Peter Piper picked a pack of pickled peppers, jodi Peter Piper pickled peppers mane acharer mori jodi tule chilo, where is the pack of pickled peppers? Kothay shei pack of pickled peppers Peter Piper picked. Mane Peter Piper je gulo torechilo shegulo kothay. Ekhon amra ei ortho jante jabo na, ortho na jene etake amra kobita ta bhalo kore mukhosto kore felbo. Mane bojhayse je Peter Piper name ekta chhele morichar acharer morich tulechilo, tarpor abar bolechilo tulechilo ki, then jodi she tole shegulo kothay, erokom ekta byapar. ঠিক আছে, এই যে আমরা পেছনে দেখতে পাচ্ছি পিকচারে দেখা যাচ্ছে না মরিচগুলো, প্যাক অপ এটাকে বলে, প্যাক মানে একসাথে অনেকগুলো গাদা গাদা করে ভর্তি, দ্যাট ইজ প্যাক, প্যাক অপ পিকল পেপারস। অর্থটা বোঝে নাই কে সেটা হাত তোল লাগে, আর সবাই কিন্তু খাতা কলম নিবে লিখেও ফেলবে, কেউ যদি আছো যে অর্থটাই বোঝে নাই আমাকে আবার বলতে পারো। আচ্ছা এবার আমরা উচ্চারণ করে একটু খেয়াল করে পড়ি। Peter Piper picked a pack of pickled peppers. Etake tin bar bolo, everyone. Say it 3 times. Peter Piper picked a pack of pickled peppers. Peter Piper picked a pack of pickled peppers. Did Peter Piper pick a pack of pickled peppers? Did Peter Piper pick a pack of pickled peppers? Did Peter Piper pick a pack of pickled peppers? এটা কিন্তু tongue twister টা খুব কাজে লাগবে, তোমরা যদি এটা মুখস্ত করতে পারো খুবই ভালো। If Peter Piper picked a pack of pickled peppers, if সাথে সাথে আস্তে আস্তে পড়ো, if আলবা আমি দেখতে পাচ্ছি তোমার কিন্তু মনোযোগ অন্যদিকে, কে তোমার পেছনে যায়, কে আসছে সেদিকে মনোযোগ।
আলবা মনোযোগ দাও ইফ পিটার পাইপার পিক এ প্যাক অফ ফিকল পেপারস ইফ পিটার পাইপার পিক এ প্যাক অফ ফিকল পেপারস ফিকল PICKLED পিকলড Where is the pick of pickle papers? Peter Piper picked. Where is the pack of pickle papers? Peter Piper picked. Okay. তাহলে এটা পড়ে যাও দেখি সবাই এটাকে 10 বার পড়ার চেষ্টা করো অর্থটা বোঝার চেয়ে একটু উচ্চারণটা খেয়াল করো Peter Piper picked a pack of pickled papers. Did Peter Piper pick a pack of pickled papers? Rafin, bar bar poro baba. Rafin, tumi likcho thik ache kintu sathe sathe mukho uchcharon koro. Lekha shesh kore mukho uchcharon koro. If Peter Piper picked a pack of pickled papers, where is the pick of pickled papers? Peter Piper picked মানে তুলেছিল হ্যাঁ আচ্ছা রফিন পড়ো আর আমি দেখতে পাচ্ছি কে কে পড়ছো আর কে কে পড়ছো না রফিন রিড ইট রফিন ওকে নাও রিড ইট পিটার পাইপার পিক এ পিক অফ পিক পেপার পিকেলড পেপার ডিড পিপার পিটার পিপার পিক এ পিক অফ পিক পেপারস ইট পিপার ইজ Peter Piper picked a pick of picked peppers. Where's the pick of pickled peppers? Peter Piper picked. আচ্ছা এটা প্রথমে আমি জানি তোমাদের সবার কষ্ট হবে আচ্ছা এটা তোমাদের প্রথমে সবার কষ্ট হবে কিন্তু আমরা যদি 10 বার পড়ি 20 বার পড়ি 100 টাইমস পড়ি তখন দেখবে খুব ক্লিয়ার হয়ে যাবে সো কাইন্ডলি এখন মানে মনোযোগ না হারিয়ে বারবার করে রিড করো ঠিক আছে মিস ধরি আর না ধরি নাও নাজাদ এন্ড মারিয়া রিড ইট কুইকলি পিকল পেপার পিটার পেপার পিক A pack of pickled pepper. Did pickled pepper Peter Piper pick a pack of pickled pepper? If Peter Piper pick a pickle of pop. আজকে এটা এটা 40 টাইমস পড়বে সবার একটা হোমওয়ার্ক দিবে এখন 10 টাইমস পড়ো বাসায় এটা 40 টাইমস পড়বে নাও সুহিতা সুহিতা আনমিউট করো ওকে নাও পিটার পাইপার পিকড এ পিক অফ পিকল পেপারস ডিড পিটার পাইপার পিক এ পিক পিক এ পিক of pickle papers if Peter Piper picked a pick of pickle papers where is the pick of pickle papers Peter Piper pick very good comparatively Shuhita ta bhalo hoyeche so Shuhita ke jonno ekta star dicchi Shuhita you got a star bhalo thanks ma'am okay but eta ke tumi bar bar pore jao thik ache ekbaro stop hobe na jotokhon porjonto slide ami dekhachi ততক্ষণ পর্যন্ত স্টিল কন্টিনিউয়াস রিড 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 ওকে কাউকে যেন বলতে না হয় যে বসে আছো কেন আদিত্য এন্ড মাহি রফিন তোমার ভিডিও আমি জামাইরে মেমোরাইজ হয়ে গেছে ওকে সো মাহি এন্ড আদিত্য দেখে দেখে পড়ো আগে মাহিরের গলাটা খুব ভালো ছিল আচ্ছা তোমরা পরে পরে একটা ট্রাই করবে কি ট্রাই করবে জানো যে উইদাউট এনি ব্রিথে পড়তে পারো কিনা মানে নিঃশ্বাস ছাড়া একটু ট্রাই করো মানে এটা এমনও কঠিন আবার দেখো এটাকে ট্রাই করো যদি আমি পড়ি একটু খেয়াল করো সবাই দেখো এক নিঃশ্বাসে পড়বো উইদাউট এনি ব্রিথ
Peter Piper picked a pack of pickled peppers. Did Peter Piper pick a pack of pickled peppers? If Peter Piper picked a pack of pickled peppers, where is the pick of pickled peppers Peter Piper picked? Okay, so এভাবে to try করো. Now Asma and Iftisam. নাজিব তুমি যদি ভয় পাও তোমার জিভটা ধরে তুমি পড়ো হ্যাঁ তারা না খুলে যায় ওকে সো নাও নাজিব এন্ড আলবা রিড করো লেখা শেষ সবার এভরিওয়ান রাইট ডাউন দিস Finish writing. Peter Piper picked a pack of pickled peppers. Did Peter Piper pick a pack of pickled peppers? If Peter Piper picked a pack of pickled peppers, where's the pack of pickled peppers Peter Piper picked? Very good. Dujoni bhalo chilo. Najib, Alba, both of you. Very good. Now, Ahana. Ahana pekhono likhche. Keno? Lekha eto slow keno? Ahanaf and Kolpo. Ready, one, two, start. Peter Piper picked a pack of pickled peppers. Did Peter Piper pick a pack of pickled peppers? If Peter Piper picked a pack of pickled peppers, where is the pickled of pickled peppers? Peter Piper picked. Ma'am, আমার মাউস কাজ করছিল না। আচ্ছা, কল্পকে দেখলাম মাউস যতক্ষণ কাজ করছে না, সে পারছে না মাউসটাকে ভেঙে ফেলতে। Okay, now Kalpo and Shubhashree, read it. Kalpo, Shubhashree. Peter Piper picked a pack of pickled peppers. Did Peter Piper pick a pack of pickled peppers? If Peter Piper picked a pack of pickled peppers, where is the pack of pickled peppers? Peter Piper picked. Okay. এই যে আমি দেখতে পাচ্ছি আদিত্য মনে হয় সবাইকে দেখতে আসছে সবাই তো আদিত্যর দিকে তাকাও সে পড়াশোনা নাই সে সবার দিকে তাকায় আছে তারপর শানু অলসো কেন আমি বলেছি কন্টিনিউয়াস রিড এন্ড রিড এন্ড রিড যদি আমরা কন্টিনিউয়াস রিড না করি তাহলে কি হবে আমরা নিজেরা এখানে আমরা চ্যালেঞ্জ নেই দেখি আমি 10 টাইমস পড়তে পারি কিনা মিস যেহেতু বলেছে 10 টাইমস পড়ার জন্য তারপর 10 টাইমস হয়ে গেলে বলে দেখি আমি আরেকটু বেশি পড়তে পারি কিনা ঠিক আছে নাও Nusaiba and Sidratul Manha. Dekhe dekhe poro ebar. Copy dekhe poro. Sidratul Muntaha and Nusaiba. Okay, start. Shobai copy dekhe poro. Copy kora hoyni. Ami to math to join korechi. Okay, tahole dekhe dekhe poro. Haan. Quickly. Read poro. Peter Piper picked a pack of pickled peppers. Did Peter Piper pick a pack of pickled peppers? If Peter Piper picked a pack of pickled peppers, where the pack of pickled peppers Peter Piper picked? You can put on the bonfire though. Okay.
তাহলে আমি একটু দেখি আবার একটু আমি জাস্ট তোমাকে পড়ে শোনায় দিচ্ছি যেন স্পেলিং বা উচ্চারণে যেন ভুল না হয় সবাই খেয়াল করো পিটার পাইপার picked a peck eta kintu peck peck of pickled peppers did peter piper pick a peck of pickled peppers if peter piper picked a peck of pickled peppers where is the peck of pickled peppers peter piper picked okay now samuel and albonil Peter Piper picked a pack Peter of Piper pickled peppers. Did Peter Piper pick a pack of pickled peppers? If Peter Piper picked a pack of pickled peppers, where's the pack of pickled peppers? Pick of the Peter Piper picked a pick. Okay. So now everyone, please unmute yourself. Everyone, shobai to poro ekshathe. Okay. So now, আমাকে hand raise করে দেখাও কে without any breath, who can read whole rhymes? পুরোটা কে পড়তে পারবে without any breath? Raise your hand. হাত তোলো কে পুরোটা পড়তে পারবে? ঠিক আছে? আচ্ছা. আয়াত বলো. আয়াত start. Peter Piper picked a peck of picked a peppers did peter paper piper picked a peck of pickled pepper if peter piper picked a peck of pickled peppers heard the peck of picked peppers peter piper picked okay আচ্ছা এই যে আমি মাহিরকে দেখতে পেলাম মাহির 40 টাইমস পড়েছে 40 40 বার কে পড়েছো রেজ ইওর হ্যান্ড সত্যি সত্যি আসমাও পড়েছে 40 দ্যাট মিন্স 40 টাইমস আচ্ছা এবার তোমাদের সবাইকে একটু প্রুফ করায় দেই যে যারা যারা 40 টাইমস পড়েছো দেখো তো পড়াটা কেমন হয়েছে তাদের মাহির বলো তো একটু মাহির স্পষ্ট করে বলবে দ্রুত বলবে বাট স্পষ্ট ক্লিয়ার দেখে দেখে না দেখে দেখেই বলো হ্যাঁ কপি দেখে বলো ফিরোবা পিকড আ প্যাক অফ পিকল পেপারস ডিড ফিরোবা পিকড আ প্যাক অফ পিকল পেপারস ইফ ফিরোবা পিকড আ প্যাক অফ পিকল পেপারস ওয়েয়ারস দা প্যাক অফ পিকল পেপারস ফিরোবা পিকড ভেরি গুড নাও আসমা আছে আসমা বলেছো 40 টাইমস পড়েছো পিটার পাইপার পিক আ প্যাক অফ পিকলড পেপার ডিড পিটার পাইপার পিক আ pack of pickled peppers if peter piper picked a pack of pickled peppers where's the pack of pickled peppers peter piper packed okay অতটা ভালো হয়নি now fayaz বলো এটা নেক্সট ক্লাসে আমি মুখস্থ ধরব সবাইকে বলে দিলাম না দেখে বলতে হবে আমি তো দেরি করে আসছি আমি আমার কপিতে লিখি নাই এটা ওকে দেখে দেখে পড়ো দেখে দেখে পিটার পাইপার পিক এ প্যাক অফ পিটার পেপার পিক এ পিক অফ পিকল পেপার ডিড দা পিটার পেপার পিক এ পিক অফ পিকল পেপারস ইফ দা পিটার পেপার পিক এ পিক অফ পিকল পেপার ওয়াজ দা পিক অফ পিকল পেপারস পিটার পেপার পিক ভেরি গুড নাও শানু বলো নওশিন শানু নওশিন এন্ড হ্যাঁ ওরা বলেছে হ্যাঁ শানু নওশিন Peter Piper picked a bag of pickled peppers. Now, draw up pickled peppers. একটা pickled peppers draw করো তো দেখি কেমন হচ্ছে। কে আগে draw করে আমাকে দেখাতে পারে? Ready, one to start. Draw up pickled peppers.
আচারের একটা মরিচ এঁকে দেখাও সিম্পল পেপারস পিকল পেপারস Wow, Raina, অনেক সুন্দর হয়েছে রায়নাটাকে দেখে এখনই মনে হচ্ছে যে আমি ভাতের সাথে খাবো আর খেয়ে ফেলি তারপর শানু মাহির ভেরি গুড দিস ইজ পিকল পেপারস একটু মনে করি এটা হচ্ছে আচারের মরিচ ওয়াও অবনীলটাও অনেক সুন্দর হয়েছে অবনীল অনেক সুন্দর তারপর কল্প কল্পটা অনেক ঝাল কল্পটা মনে হচ্ছে টু মাচ স্পাইসি ওকে সো এবার এটা কে কে মুখস্থ করবে এবং অবশ্যই ভিডিও পাঠাবে নাফিসা এটা তোমার একটা ম্যাঙ্গো হয়ে গিয়েছে নাফিসাটা ম্যাঙ্গো হয়ে গেছে আচ্ছা সো এটা বলবো যে কে কে ভিডিও পাঠাবে হাত তোলো এখানে 30 মানে দ্যাট মিন্স 29 স্টুডেন্টস আছো অবশ্যই ভিডিও পাঠাতে হবে এই ইয়েটা না দেখে করবে ঠিক আছে অবশ্যই মাস্ট ওকে So now I am going to another slide. Before I'm going to that slide, you show your copy. Please, everyone show your copy. আমরা কি রাইনস ওয়াও রাইনার লেখা মাশাআল্লাহ অনেক সুন্দর তোমরা দেখো রাইনার কপিটা দেখবে সবাই রাইনার কপিটা দেখো পিন ভিডিও করলাম মনে হচ্ছে টাইপ করা ভেরি নাইস পিচার পেপার পিক টু প্যাক আপ ভেরি গুড And you put a date, Raina, very, একটা নিজের date দিয়ে দাও হ্যাঁ ঠিক আছে 25 আমরা যখন কিছুই লিখব সবসময় date ইউজ করব ঠিক আছে ওকে থ্যাংক ইউ এভরিওয়ান সো দিস ইজ দ্য অ্যানাদার স্লাইড অ্যাবস্ট্রাক্ট নাউন্স আমরা জানি নাউন্স হচ্ছে বিশেষ্য অ্যাবস্ট্রাক্ট মানে হচ্ছে বস্তুবাচক বিশেষ্য যেই নাউন গুলো দিয়ে বস্তুবাচক নাম গুলো বোঝায় It's called abstract nouns. Abstract nouns are names for things you can't see, hear, or touch. So I'm going to definition ta likhi. Everyone write down this definition and memorize this. Ekhoni memorize kore felo. Thik ache? Memorize kore felo and write down. Abar bolchi. Abstract nouns are names for things you can't see, hear, or touch. Abstract noun গুলো হচ্ছে এমন জিনিস যেগুলোতে আমরা দেখতে পাই না, শুনতে পাই না, বা touch করতে পাই না. Okay? Abstract nouns are names for things you can't see, hear, or touch. Rafin, পড়ো তো কি লেখা আছে? What is the definition of abstract nouns? Rafi. Abstract nouns are named for things you cannot see, hear or hear. Touch. Hear or touch. মানে স্পর্শ করতে পারো না. Like আমি যদি example দেই health. Health. Healthটা কি আমরা touch করতে পারি? যে স্বাস্থ্য. No means. কি touch করতে পারি? Never. No means. আচ্ছা. তারপরে হচ্ছে hunger. ক্ষুধা. ক্ষুধাটা কি আমরা কি টাচ করতে পারি নো মিস সহি আমরা কি টাচ করতে পারি নো এটা আমরা কিন্তু ফিল করতে পারি তাই না ফিল করতে পারি বাট আমরা টাচ করতে পারি না হাঙ্গারটা দেখা যায় না ধরো আমার আমার পেটে কি এখন ক্ষুধা আছে কি নাই আমার চেহারা দেখে কি বোঝা যায় আমি কি দুপুর লাঞ্চ কি করেছি নাকি করি নাই দেখলে কিন্তু বোঝা যায় না তাই না সো এগুলো কিন্তু বোঝা যায় না ফিল করা যায় ওকে সো দিস কল অ্যাবস্ট্রাক্ট নাউন্স তাহলে আমরা সবাই অ্যাবস্ট্রাক্ট নাউনের ডেফিনেশনটা লিখি আর মেমোরাইজ করে ফেলি তাহলে আরো মাথায় গেঁথে যাবে সবাই এভরিওয়ান সুহিতা সুহিতা রিড ইট হোয়াট ইজ দ্য ডেফিনেশন অফ অ্যাবস্ট্রাক্ট নাউন সাউন্ড দিয়ে পড়ি সুহিতা আনমিউট করে পড়ি অ্যাবস্ট্রাক্ট নাউনস আর নেমস অফ ফর থিংস ইউ ক্যান সি Hear or touch. Okay. Nusaiba poro. Bola shesha sound bondo kore dibe ha. Abstract noun are name of thing you can see, hear or touch. You cannot to. You can mane tumi paro. You can't. Tumi paro na. Can't. Can paro? Mane cannot e short form hoche can't. You can't see, hear or touch. Okay?
এবার হচ্ছে হেলথ সবাই লিখছো নিচে নিচে লেখো হেলথ হাঙ্গার রাইট ডাউন সাউন্ড বন্ধ করে দেই বাকি সবাই এভরিওয়ান আনমিউট ইয়োরসেলফ সাম অ্যাবস্ট্রাক্ট নাউন্স আর ফিলিংস ফিল করি আমরা হ্যাপিনেস সুখ ডিসঅ্যাপয়েন্টমেন্ট হতাশা এটা কিন্তু আমরা ফিল করি তাই না সাপোজ সামনে পরীক্ষা এখন কিছুই পাচ্ছি না আমাদের আমরা একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট ডিসঅ্যাপয়েন্ট হয়ে যায় না হতাশাগ্রস্ত হয়ে যায় না সো হ্যাপিনেস এন্ড ডিসঅ্যাপয়েন্টমেন্ট আর অ্যাবস্ট্রাক্ট নাউন্স ইটস শো আস ফিলিংস ওকে সো লিখে ফেলো হ্যাপিনেস ডিসঅ্যাপয়েন্টমেন্ট হ্যাপিনেস ডিসঅ্যাপয়েন্টমেন্ট হ্যাপিনেস ডিসঅ্যাপয়েন্টমেন্ট ওকে Some abstract nouns are ideas. কিছু abstract nouns হচ্ছে ideas. মানে ধারণা একটা. ধরো speed. Speed যদি আমি think করি, চোখ বন্ধ করে কেউ যদি বলে speed, তখন আমার কাছে মনে হচ্ছে কোনো জিনিস খুব moving হচ্ছে so fast. That is speed, তাই না? ধরো গাড়িটা খুব speed এ যাচ্ছে. Fame. এখানে দেখিয়ে বোঝা যাচ্ছে fame. Fame মানে হচ্ছে সুনাম, খ্যাতি ওকে সো এগুলো হচ্ছে সব আইডিয়া এগুলো সব নাম তাহলে তোমরা জাস্ট লিখে রাখো যা লেখা আছে এগুলো লিখে রাখো সাম অ্যাবস্ট্রাক্ট নাউন্স আর আইডিয়াস দিস ইজ স্পিড এন্ড ফেম সাম অ্যাবস্ট্রাক্ট নাউন্স আর ফিলিংস দিস আর হ্যাপিনেস দিস অ্যাপয়েন্টমেন্ট অ্যাবস্ট্রাক্ট নাউন্স আর নেমস ফর থিংস ইউ ক্যান সি হিয়ার অর টাচ দ্যাট ইজ হেল হাঙ্গার আদিত্য শীল পড়ো পুরো পেজটা মিস অ্যাবস্ট্রাক্ট নাউনস আর নেম অফ থিংস ইউ ক্যান সি হিয়ার অর টাচ দিস আর হেলথ এন্ড হাঙ্গার সাম অ্যাবস্ট্রাক্ট নাউনস আর ফিলিংস দে আর হ্যাপিনেস এন্ড ডিসঅ্যাপয়েন্টমেন্ট সাম অ্যাবস্ট্রাক্ট নাউনস আর আইডিয়াস দে আর স্পিড এন্ড ফেম ওকে ভেরি গুড ফেম ফেম আচ্ছা এই যে অর্ঘ আব্রার তারপর হচ্ছে শোয়েব আয়াত নওশিন 1 2 3 4 5 পাঁচজন ভিডিও বন্ধ আমি কিন্তু ভিডিও বন্ধ থাকলে আরেকবার যদি দেখি ভিডিও বন্ধ তাহলে কিন্তু আমি রিমুভ করে দিব প্লিজ এভরিওয়ান অন ইওর ভিডিও আমি ওয়ার্নিং দিলাম আর দিব না ভিডিও বন্ধ থাকলে আমি কিন্তু রিমুভ করে দিব ওকে আচ্ছা নাও অর্ঘ অর্ঘ রিড ইট Abstract nouns are names of for names for things you cannot see, hear, or touch. Health, hunger, happiness, disappointment, speed, fame. আচ্ছা এখন এটা কি ধারণা হয়েছে অ্যাবস্ট্রাক্ট নাউনটা ধারণা হয়েছে অ্যাবস্ট্রাক্ট নাউন কোনটা মাহির মাহির মাথা নাড়লা কেন ওকে ঠিক আছে আর কারো কোনো সমস্যা ওকে নাও আই এম গোয়িং টু দ্য অ্যানাদার থিং দিস ইজ সিঙ্গুলার অ্যান্ড প্লুরাল নাউন্স লিখে রাখি সবাই হেডিং এ লেখো সিঙ্গুলার অ্যান্ড প্লুরাল নাউন্স সিঙ্গুলার নাউন টকস অ্যাবাউট জাস্ট ওয়ান থিং সিঙ্গুলার বলতে কি আমরা বুঝি এটা সবাই বুঝি কিন্তু একটু ডেফিনেশনটা বোঝার চেষ্টা করো শেখার চেষ্টা করো আ সিঙ্গুলার নাউন টকস অ্যাবাউট জাস্ট ওয়ান থিং চোখ বন্ধ করে বলো তো আ সিঙ্গুলার নাউন টকস অ্যাবাউট জাস্ট ওয়ান থিং আ প্লুরাল নাউন্স ইজ ইউজড ফর মোর দ্যান ওয়ান থিং উইথ মোস্ট নাউন্স উই অ্যাড এস টু দ্য এন্ড অফ দ্য ওয়ার্ড টু মেক দ্য প্লুরাল ম্যাক্সিমাম নাউন্স এর সাথে আমরা এস অ্যাড করে প্লুরাল নাউন্স ফর্ম করি গঠন করি ঠিক আছে সো এবার একটু নাফিসা পড়ো তো হোয়াট ইজ সিঙ্গুলার হোয়াট ইজ প্লুরাল এন্ড হাউ উই মেক প্লুরালস নাউন প্লুরাল নাউন সিঙ্গুলার নাউন টকস অ্যাবাউট জাস্ট ওয়ান থিং
A pronoun is used for more than one thing. With most nouns, we add s to end of the word to make the plural. Okay. এতটুক বুঝতে কারো কোনো সমস্যা হয়েছে? নিজের থেকে এবার চিন্তা করো, হোয়াট ইজ সিঙ্গুলার, হোয়াট ইজ প্লুরাল, হোয়াট ইজ সিঙ্গুলার এন্ড হোয়াট ইজ প্লুরাল। ওকে, না দেখে বলার চেষ্টা করো সিঙ্গুলার কি আর প্লুরালটা কি। আ প্লুরাল নাউন ইজ ইউজড ফর মোর দ্যান ওয়ান থিং, ইজ ইউজড ফর মোর দ্যান ওয়ান থিং। না দেখে কে কে পারবে দ্য ডেফিনেশন অফ সিঙ্গুলার এন্ড প্লুরাল? আচ্ছা সহিতা বলো, চোখ বন্ধ করে বলো, হোয়াট ইজ দ্য ডেফিনেশন অফ সিঙ্গুলার নাও? ম্যাম আমার তো পড়া হয়নি, একটু বলো, বুঝায় বলো সিঙ্গুলার বলতে কি বোঝায়, সিঙ্গুলার কি বোঝায়, ওয়ান আর টু থিং। সিঙ্গুলার নাউন কাকে বলে? সিঙ্গুলার নাউন টকস অ্যাবাউট জাস্ট ওয়ান থিং। না দেখে বলো এটা, সিঙ্গুলার নাউন টকস অ্যাবাউট জাস্ট, সিঙ্গুলার নাউন টকস অ্যাবাউট ওয়ান থিং। ওকে, তারপরে মুখস্থ করে ফেলো প্লুরাল নাউনটা। রায়না পড়ো, রায়না ক্লোজ ইউর আইজ। মিস আমার হয়নি ভালোভাবে। জাস্ট সিঙ্গুলার হচ্ছে টকস অ্যাবাউট ওয়ান থিং and plural nouns talks about more than one thing, তাই না? এটাই তো, that's it. ওকে, দেখে দেখে পড়ো। A singular noun talks about just one thing and a plural noun used for more than one thing. Okay. তারপর বলো, with most nouns we add s to the end of a of the word to make the plural. Understand? বোঝা গিয়েছে এবার? আচ্ছা আসমা বলো, আসমাকে দেখে খুব ভালো লাগছে, ও না দেখে পুরোটাই মুখস্থ করছে। আসমা সে singular noun talks about just one thing and a plural noun is used more than one thing or more than one thing with most nouns. Okay, এবার তোমরা ট্রাই করো পুরোটা এক নিঃশ্বাসে পড়ার জন্য, আমরা কিন্তু ডেফিনেশনটা বুঝে গিয়েছে তাই না? A truck, two trucks, a dog, three dogs, a balloon, lots of balloons, a bird, many birds. তাহলে এই ডেফিনেশন থেকে পুরোটাই তোমরা এক নিঃশ্বাসে পড়ো, স্পৃহা পড়ো। স্যার মিস, এ ট্রাক, টু ট্রাকস, এইগুলা কি আমি এক নিঃশ্বাসে পড়ে যাব? এখান থেকে, ফ্রম হিয়ার, আ সিঙ্গুলার নাউন টকস অ্যাবাউট জাস্ট ওয়ান থিং। ওকে মিস, a singular noun talk about just one thing and plural noun is used for more than one thing with most noun we add s to the end for of the verb to make the plural. A truck, two trucks, a dog, three dogs, a balloon, lot of balloons, a bird, many birds. Okay, very good. Now Nazif bolo, Nazif. A singular noun talks about just one thing. A plural noun is used for more than one thing. With most nouns, we add s to the end of the word to make the plural. A truck, two trucks, a dog, three dogs, a balloon, lots of balloons, a bird, many birds. Okay, very good. Now, Ayat bolo. আয়াত আনমিউট করে বলো। ওকে, নাও শুভশ্রী সে, শুভশ্রী। আ সিঙ্গুলার নাউন, হ্যাঁ অনলি শুভশ্রী, শুভশ্রী এগেইন আনমিউট ইওরসেলফ শুভশ্রী। ওকে মিস,
A singular noun talks about just one thing. A plural noun is used for more than one thing. With most nouns, we add s to the end of the word to make the plural. A truck, a dog, two trucks, a dog, three dogs, a balloon, lots of balloons, a bird, many birds. Okay. Done, Shobar? Everyone, show your copy. Okay, very good. Maria ko sundo kore likhecho, Raina also. And Fayaz, where is your copy? Asma, where is your copy? আমরা যখন যেটা পড়বো সাথে সাথে লিখবো, তাহলে আমাদের আরো ব্রেনে ক্যাচ করবে বেশি ভালো করে। ওকে, মানহা, রাউফিন, আচ্ছা শানু, থ্যাংক ইউ শানু, তোমার কপিটা দেখে দেখে পড়ো শানু, সবাই ম্যাচ করো। শানু, প্লিজ রিড আউট দিস, আনমিউট ইয়োরসেলফ এন্ড রিড আউট। A singular noun talks about just one thing. A plural noun is used for more than one thing. With most nouns, we add s to the end of the word to make the plural. Okay, thank you. Achha. Sound dibo na ekhon amra keu? Okay. So now I'm going to the another slide. Dekho, khyal koro shobai. Nouns that have a singular and plural are called countable nouns. Ekhon amra arekta parte ashi. This is countable and uncountable. Countable means hocche count kora jay, gonona kora jay. Ami boli na je count kore kore poro, count kore kore tomar tongue twister poro. So je jinish ta count kora jay, that is gonona kora jay, is called countable noun. And jeta gonona kora jay na shetake bolbo uncountable noun, like rice. Ekhon amra dupure koyta bhat kheyechi, keu ki gone gone bhat kheyechi? Amra to daat dewar shomoy boli na je bhai bashay ashben, chatta bhat kheye jaben, eta boli na amra? Ha, chatta dal bhat kheye jaben. আমরা কি গনে গনে চারটা ভাত চারটা ডাল এরকম দিই? না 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 না, আমরা খাই না, আমরা এভাবে কেউ খাই না। আমরা যে আমরা এমনি বলি হলো এই যে দুটো ভাত খেয়ে যান, দুটো ডালে মানুষকে বকা দিব। আচ্ছা, ভেরি গুড, একজনে বলেছে যে খুব ভালো করে বলেছে, হ্যাঁ দুটো ভাত খেয়ে যান, বাট আমরা কি দুটো গনে গনে দেই? ওকে, সো এই রাইস কিন্তু আনকাউন্টেবল, এরকম হচ্ছে যেটা গণনা করা যায়, দিস কল কাউন্টেবল, যেটা গণনা করা যায় না সেটা হচ্ছে আনকাউন্টেবল। ঠিক আছে, এখন আমি তোমাদেরকে আবার সাউন্ড বন্ধ করে দিয়েছি, যদি প্রয়োজন হয় আমাকে চ্যাট বক্সে লিখে দিবে, তাহলে তোমাদেরকে ওপেন করে দিব। ওকে, আচ্ছা এখন তাহলে আমরা কিছু বুঝি। নাউন্স দ্যাট হ্যাভ আ সিঙ্গুলার এন্ড প্লুরাল আর কলড কাউন্টেবল নাউন্স। যেই নাউনগুলোর সিঙ্গুলারও হয় প্লুরালও হয় সেটাই তো কাউন্টেবল, তাই না? লাইক ওয়ান এগ, টু এগস, one pencil, two pencil, one pen, two pens, three pen. So এগুলো count করা যায়। So যেই noun গুলো count করা যায়, যেগুলোর singular ও হয় plural ও হয়, সেগুলোকে countable nouns বলে। This means we can count them. Some nouns don't have a plural. These are called uncountable nouns. আমরা যখন example দেখবো তখন আমাদের আরো clear হবে। One pencil, two pencils, three pencils. One cherry for you and two cherries for me. Okay? আচ্ছা, আমি অ্যাড করেছি। আচ্ছা, মাঝখান দিয়ে আমরা কেউ সাউন্ড দিব না, হ্যাঁ আমাদের মাঝে যখন লিয়াকত স্যার আসবে। আচ্ছা, one cherry for you, কি মজা না? One cherry for you, মানে এত সুন্দর করে বলছি যে one cherry for you, একটা চেরি হচ্ছে তোমার জন্য আর দুইটা চেরি আমার জন্য, খুশি না মাহির? অনেক হ্যাপি না যে একটা চেরি তোমার জন্য আর দুইটা চেরি হচ্ছে আমার জন্য? কি সুন্দর করে ডিভাইড করছে আমরা। সো ওয়ান চেরি ফর ইউ এন্ড টু চেরিজ ফর মি। ওকে, সাউন্ড বন্ধ রাখো। তাহলে দেখো এগুলো কিন্তু কাউন্ট করতে পারছি, বোঝা যাচ্ছে? ওকে, দিজ আর আনকাউন্টেবল নাউন্স বিকজ ইউ কান্ট কাউন্ট দ্যাম, কারণ আমরা এগুলো কাউন্ট করতে পারি না। সবসময় মনে করবে ফার্নিচার
is a uncountable. Eta furniture shate kokhono yamra furnitures dite parbona, is dite parbona. Karon eta uncountable. Some furniture, some milk. Amra ki milk likhte parbo? No, milk. Milk ki gona jay. Furniture to countable. Countable holo furniture ke amra uncountable yete rekhechi uncountable. Thik ache. কিছু আছে ব্যতিক্রম যেরকম ফার্নিচার অনেক সময় আমরা টেবিল কাউন্ট করতে পারি হ্যাঁ কিন্তু আমরা কিন্তু ফার্নিচার অলওয়েজ আনকাউন্টেবল আন্ডারস্ট্যান্ড এটা মনে রাখবে কিপ ইন মাইন্ড সো সাম ফার্নিচার সাম মিল এগুলো হচ্ছে আনকাউন্টেবল কিছু লিস্ট দিয়ে দিব তোমাদের কাউন্টেবল এন্ড আনকাউন্টেবল লস অফ মানি মানিটাও কিন্তু আনকাউন্টেবল যদিও আমরা মানি কাউন্ট করতে পারি তারপরও মানি আনকাউন্টেবল Lots of money. Amra monies bolte pari na. How? Some loud music. Eto loud music ashche kothe theke. Some loud music. Music bolte parbo na. Okay. Uncountable nouns don't have a plural. Uncountable noun er ki nai? Plural nai. Uncountable nouns don't have a plural. We can't say. Can't mane pari na. Amra bolte pari na. Two furnitures. Okay. Amra kintu bolte parina. Two furnitures are lots of monies. Because these are uncountable. Understand everyone? Acha. Now yes. Ahanaf read it. Matkana sound dibo na. Ahanaf paro. Ayan Ahanaf. Read the whole page. Read the whole page. Nouns that have a noun that have a singular and plural are called countable nouns. This means we can some nouns do not have a plural are called uncountable nouns. Nouns, okay, then. One pencil, two pencils, three pencils. One that. Cherry for you and that. Two cherries for me. Abar bolo to eta rhymes er moto mone hocche na. One cherry for you and two cherries for me. Very good. Na dekhe bolo to dekhi abar bolo. One cherry for you. One cherry for you and two cherries for me. Me, very good. আচ্ছা এবার আমাকে মাহির না দেখে বলো মানে ভালো লাগছে চেরির ব্যাপারটা ভালো লাগছে যে one cherry for you and two cherries for me কি সুন্দর করে ডিভাইড করেছে হ্যাঁ মাহির বলো মাহির সাউন্ড দাও হ্যাঁ Okay. One. Oh no! One cherry for you, and ma, and shathe abar ants diye dilam. Cherry for me. Acha amra ami bolte parbo. Wait, amra singular plural porteche dekha mahir ebar and shathe ants diye diyeche. Okay. Okay. Now Fayaz bolo to Fayaz. One cherry for you and two cherries. One cherry for you and two cherries for me. For me, very good. Matkana sound dibo na. Okay. Then, ebar hoche Naushin. Naushin, read it. These are uncountable nouns from here. These are uncountable nouns because you cannot count them. Some furniture. Some milk, lots of money, some loud music. Okay, আমরা এই word গুলো দিয়ে আমরা make sentence করে ফেলবো. ঠিক আছে? সবাই make sentence করে ফেলবো. আচ্ছা. Now, সিদ্ধাতুল মুনতাহা, try করো পুরো slide টা পড়ার জন্য. সিদ্ধাতুল মুনতাহা, read it. Nouns that have a singular and plural are called countable nouns. This means we can count them. Some nouns don't have a plural. These are called
countable nouns. One pencil, two pencil, their pencils. One chair for you and two chairs for me. Some furniture, some milk. Lost of money. Some loud music. Some loud music. Okay. Okay. Aditya. Acha Aditya ekhono nete connected hocche na. Raina, make a sentence with pencil word. Pencil word diye ekta sentence make koro. Pencil. Raina. Pencil word ta diye ekta make sentence koro. I have 3 pencils in my pencil box. Very good. Najib, cherry diye make sentence koro. Cherry or cherries? We have 4 cherries in our fridge. Okay, thank you. Miss, ami boli nai. Just wait. Ayon bolo. Majkhane kotha bolbo na. Ayon sound dao. Ma'am, ki bolbo? Okay, furniture diye ekta sentence make kor. Furniture. We have some furniture. We have some furniture. Very good. Now, Fayaz, milk. Milk is good for our health. Milk is good for our health. Thank you. Shuhita, money diye make sentence for. Shuhita, sound dao. We have a lot of money. Lots of money. We have lots of money. Okay. After music, ke korte pochondo koro. Music diye ke make sentence korbe. Hat tulo. Raise your hand. Music. Acha. Maria bolo. Maria. I like music very much. Very much. I like to listen music very much. Okay. Maria, thank you. Acha. Tahole amra eigulo diye make sentence kore korbo. Thik ache? Okay. So now I'm going to another slide. Shobai sound bondho rakhi amra. 5 ways to answer to how are you in English. English amra acha how are you jodi keu tomake ask kore pasta bhabe mane bibhinno bhabe bola jay ekhane pasta way dewa ache panch bhabe tumi bolte paro. I'm fine too. I'm okay. I'm feeling bad. I'm sleepy. সবাই আগে লিখো তারপর এটা না দেখে আমাকে বলতে হবে সবে খুব দ্রুত বলতে হবে ঠিক আছে সো ফার্স্ট এভরিওয়ান রাইট ডাউন দিস এন্ড মেমোরাইজ দিস নেক্সট আই এম ফাইন টু আই এম ওকে আই এম ফিলিং ব্যাড আই এম স্লিপি এগেইন আই এম ফাইন টু আই এম ওকে আই এম ফিলিং ব্যাড আই এম স্লিপি আসমা এন্ড ইবতিসাম কুইকলি দেখবো কে ফাস্ট করতে পারে রেডি ওয়ান টু স্টার্ট আই এম ফাইন এড করেছি তো আমি হ্যাঁ সবাই আমি করতে আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে তাহলে এখন মাঝখানে সাউন্ড দিব না কেউ ওকে আচ্ছা again I'm fine too I'm okay I'm feeling bad I'm sleepy Now Najat and Spriha, please. I'm fine, I'm okay too, I'm feeling bad, I'm sleeping. Okay, Spriha pore korecho. Okay. Now Manha and Maria. I'm fine too. I'm okay. I'm feeling bad. I'm sleeping. Done. Shobha lekha shesh. Adito, Fayaz, and Oyon ekshathe. I'm fine too. I'm okay. Okay.
ওকে গার্লস দের মধ্যে হচ্ছে সিদ্রাতুল এন্ড বয়েজ দের মধ্যে হচ্ছে ফায়ার ফার্স্ট সিদ্রাতুল পড়বে রেডি 1 টু স্টার্ট উইদাউট এনি ব্রেক ফাইন আই এম ফাইন টু আই এম ফাইন ওকে আই এম ফিলিং ব্যাড আই এম স্লিপি একবারই শেষ আমি দুইবার বলেছি এরকম করে কতবার বলতে পারো তুমি ওকে এগেইন স্টার্ট সিদ্রাতুল I'm fine, I'm fine too, I'm okay, I'm feeling bad, I'm sleepy, I'm fine, I'm fine too, I'm fine, okay, I'm feeling bad, I'm sleepy, I'm fine, I'm fine too, I'm okay, I'm feeling bad, I'm sleepy. How many times? 3 times. Excellent. Yes. Sidratul 3 times boleche. Acha, boys der modhe kake diyechi ami? Fayaz, no? Fayaz bolo ebar. Suhita chup kore boshe thakle hobe na I'm fine, I'm fine too, I'm okay, I'm feeling bad, I'm sleepy. Okay, that means 6 times puro ta bole ni 5 plus mane 6 puro ta bolte pareni আচ্ছা থ্যাংক ইউ দ্যাট মিন্স বয়েজ আর উইনার্স মেয়েরা বলেছে তিনবার আর বয়েজদের মধ্যে বলেছে 5 টাইমস 5 প্লাস ভেরি গুড মানে একটু সিস্টেমটা করব যে এভাবে আমরা একটু মজা করে পড়ব আম্মুর সাথে প্র্যাকটিস করব যে আম্মু দেখি তুমি কতবার পড়তে পারো আমি কতবার পড়তে পারি ঠিক আছে আরেকটা পেয়ার নিচ্ছি লাস্ট টাইম মেয়েদের সুযোগ দিচ্ছি লাস্ট টাইম জাস্ট ওয়েট গার্লসদের মধ্যে হচ্ছে একটু নতুনদের মধ্যে নেই ওকে গার্লস দের মধ্যে হচ্ছে নুসাইবা এন্ড বয়েজ দের মধ্যে হচ্ছে রফি দেখব কতবার পড়তে পারো সো ফার্স্ট নুসাইবা নুসাইবা স্টার্ট I'm fine, I'm fine too, I'm okay, I'm feeling bad, I'm sleepy. Done. 3-2 times পড়েছো আর নিঃশ্বাস নিয়েছো am I right? Yes. আচ্ছা now রফি রফিন ইউ টেক আ লং ব্রেথ সবাই বলবো মিস মান ছেলেদের পক্ষে আমি সবার পক্ষেই আছি হ্যাঁ আই এম ফাইন টু আই এম ওকে আই এম ফিলিং ব্যাড আই এম স্লিপলি আই এম ফাইন টু আই এম ওকে আই এম ফিলিং ব্যাড আই এম স্লিপলি আই এম ফাইন টু আই এম ওকে হাউ মেনি টাইমস টু টাইমস টু প্লাস পুরোটাই তিনটা বলতে পারে না টু প্লাস তারপরও কিন্তু আবার ভয়েস অফ উইনার্স How possible? Okay, okay, nahi, je boys dekhi to hara dibo. Again, all boys are winners. Acha, amader duita manha ache jehetu manha manhar modhe to conflict hai. So dui manhar modhe to ekhon amra to dekhbo. Thik ache? First shudhu manha je ID peyecho. Manha bolo ebar. Tarpor hobe manha mahdiyat. Okay, so manha age bolo. Ready, one to start. Miss, dekhe dekhe bolbo. Haan, dekhe dekhe. Okay, miss. Ready. I'm fine too. I'm okay. I'm feeling bad. I'm feeling bad. I'm sleepy. I'm fine too. I'm okay. I'm done. One time pore tarpor tumi breath niyecho. Now Manha Mahdiyat. Last time. Manha Mahdiyat. Ready? One to start. দেখে তো মনও খারাপ আছে তো এখন সে ফার্স্ট হয়েছে ওকে সো এভাবে আমরা একটু বাসায় ট্রাই করব ওকে সো মিসের সাথে একবার পড়ো তো সবাই দেখো তো মিস কতবার পারি আর তোমরা কতবার পারো ওকে এভরিওয়ান টেক আ লং ব্রেথ I'm fine too, I'm okay, I'm feeling bad, I'm sleepy. I'm fine too, I'm okay, I'm feeling bad, I'm sleepy. I'm fine too, I'm okay, I'm feeling bad, I'm sleepy. I'm fine too. 3 plus, আর পারি নেই. Okay, so thank you. Now everyone show your copy.
সকাল থেকে এতবার ক্লাস নিলে তো দম এমনি কমে যায়। শো ইওর কপি। ভেরি গুড অবনীল, নুসাইবা তোমার শীত দেখা যাচ্ছে না ব্যাকগ্রাউন্ড এর জন্য। মানহা মাহদিয়াদ ভেরি গুড। আচ্ছা নাফিসা ওয়্যার ইজ ইউর কপি, আদিত্য ওয়্যার ইজ ইউর কপি। আচ্ছা সো দিস ইজ দ্য লাস্ট পার্ট, টাঙ্গ টুইস্টার, এটা তোমরা 40 টাইমস পড়বে। সিক্স স্টিকি স্কেলিটনস, দেখে ভয় লাগছে না মাহির? ভয় লাগে না, আচ্ছা মাহির ভয় পায়। আচ্ছা তাহলে সিক্স স্টিকি, স্টিকি মানে হচ্ছে আঠালো। সিক্স স্টিকি স্কেলিটনস, স্কেলিটনস মানে হচ্ছে কঙ্কাল। কঙ্কাল দেখি কি কি কঙ্কাল সাজতে পারো দেখো তো। মাহির সাজাচ্ছে, আচ্ছা আমরা একটু কঙ্কাল দেখি, মাহিরের কঙ্কালটা দেখি। ও আমার পিছনে একটা কঙ্কাল চলে আসছে, স্কেলিটন। মাহিরকে দেখতে পাচ্ছ? আচ্ছা মাহির আবার দেখো, আমি একটু পিন ভিডিও করতেছি। মাহির এগেইন, ইউ শো দিস, এভরিওয়ান শো, এভরিওয়ান লুক এট মাহির। ওয়াও মাহির এক্সিলেন্ট। আচ্ছা আচ্ছা মাহির তোমাকে এভাবে বলতে হবে, সিক্স টেকি স্কেলিটনস, ওকে? লাস্ট ক্লাসে আমরা লাস্টে আমাদের দেখাবে, আগে আমরা একটু পড়ে নেই, মুখে নিয়ে নেই। সিক্স টিকি স্কেলিটন, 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 মানে ছয়টা টিকি স্কেলিটন, মানে আঠালো কঙ্কাল। আসলে আমরা যদি টাঙ্গ টুইস্টারের সব মানে অর্থ জানতে চাই, আসলে এটার কোনো ওরকম কোনো মিনিং পাওয়া যায় না অনেক সময়। হ্যাঁ সো এখন আমাদেরকে প্রত্যেকটা ইনিশিয়াল লেটার হচ্ছে এস। Six sticky skeletons, six sticky skeletons, six sticky skeletons, six sticky skeletons, six sticky skeletons. আমি দেখতে পাচ্ছি অনেকেই পড়ছো না, প্লিজ। Six sticky skeletons, six sticky skeletons, six sticky skeletons. আচ্ছা পড়তে থাকো প্লিজ। আচ্ছা মারিয়া, নাফিসা, নাফিসা এখন আবার নাফিসা আসলো কেন? আসমানা লিখবে, মারিয়া নাম চেঞ্জ করো, কারণ নাফিসা নামে আরেকজন আছে, তখন প্রবলেম হবে। আসমা তুমি আসমা নামেই থাকো। মারিয়া, আসমা, স্প্রিহা, নাজাদ, পাঁচবার বলবে, ফাইভ টাইমস। ওকে নাও অন্নি, মাহির, রৌফিন, মানহা, আহানব, নাও কল্প, সামিও, সুহিতা, মানহা, মাহাদিয়া, আদিত্য, ফায়াজ, রায়না, শানু, সিদ্রাতুল, অন্নি, আলবাব, এন্ড কবির, কাদির, শোয়েব, কাদির, সবাই দেখি কঙ্কাল সাজো তো, অনেকে চলে গিয়েছে। হ্যাঁ কঙ্কাল সাজো দেখি, 40 টাইমস ডান, ভেরি গুড। এবার কঙ্কাল সেজে বলো, সিক্স টিকি স্কেলিটন, সবাই এভরিওয়ান প্রিটেন্ড টু স্কেলিটন, স্কেলিটন সাজো তো দেখি। এবার সাউন্ড দিয়ে, সবাই সাউন্ড দিয়ে বলো আর স্কেলিটন সাজো, তাহলে সারা জীবন মনে থাকে, স্কেলিটন মিন্স কঙ্কাল। হ্যাঁ সাউন্ড দাও,
এবার আমরা কম্পিটিশন দিব, কম্পিটিশন আমাদেরকে দেখাতে হবে, ওকে? So boys দের মধ্যে হচ্ছে আমি একটু নিয়ে আসি মাহির, and girls দের মধ্যে হচ্ছে অন্নি, okay? Skeleton সাজতে হবে, না হলে হবে না, fast হবে না, okay? আচ্ছা, so just wait, তোমরা কি সাজো? Six থেকে skeleton সেজে কতবার বলতে পারো আমি তো দেখ, okay? So first মাহির, মাহির unmute yourself. Hey. Ready? Want to start without any bit? How many times you read it? No. On your video, Mahir. Oh. Okay. Already. It's couple of the Miss Britney. How many times you can read? How many times? It's just without any bit. As you can. রাখা যাবে না, তাহলে কিন্তু ডিসকোয়ালিফাইড অনলি। আমি জানবো না, আমার লজ্জা লাগতেছে। লজ্জা লাগবে না, বলো। আমরাই তো, আমরা আর কামরাঙ্গাই তো। দেখাও দেখে মাহির ফার্স্ট হয়েছে। আচ্ছা, এবার হচ্ছে সহিতা এবং আদিত্য শীল। সহিতা এন্ড আদিত্য শীল। সহিতা ফার্স্ট, সহিতা বলো, দেখাতে হবে অভিনয় কারটা ভালো হয়। সিক্স টিকি স্কেলিটনস, সিক্স টিকি স্কেলিটন, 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 সিক্স টিকি স্কেলিটন। ওকে, থ্যাংক ইউ। নাও আদিত্য, সরি আমরা আমি একটা বলি নাই। হ্যাঁ, রেডি, ওয়ান টু স্টার্ট। মিস আমি করব। হ্যাঁ বলো। ওকে, সিক্স টিকি স্কেলিটন, সিক্স টিকি, সিক্স টিকি স্কেলিটন, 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 সিক্স টিকি স্কেলিটন। নাইন টাইমস, ভেরি গুড, ভেরি গুড, ওয়েল ডান। আচ্ছা, সো আমরা বাসায় এভাবে প্র্যাকটিস করব। ওকে, সিক্স টিকি স্কেলিটন, ওকে? So thank you everyone, this is all for today. So bye bye, bye bye everyone, bye bye.